আজকে আমি ওয়াটার এইটিনা ডে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তাই ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তাই সকালের খাবারটা স্কিপ করেছি। দুপুরবেলায় মা এখানে খিচুড়ি, বেগুন ভাজা আর ইলিশ মাছ দিয়েছে, সবই গরম গরম। মুখে দিয়ে পুরো স্বর্গ ফিল হয়েছে, বিশ্বাস করো। দেন বিকেলবেলা খুব মোমো খেতে ইচ্ছা করছে, কিন্তু বাইরে 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি আর আমার বান্ধবী বাড়িতেই মোমোটা বানিয়ে নিলাম। শেপগুলো একটু খারাপ হয়েছে, এইগুলোকে ইগনোর করো। দেন মোমোটা স্টিমে দেওয়ার পরে আমরা এখানে চাটনিও করে নিচ্ছি। মোমোর স্যুপ আর বানানো হয়নি, দেন চাটনি দিয়ে মোমোটা খেয়ে নিলাম। সত্যি খুব সুন্দর বানিয়েছি আমরা।